দেখুন প্রিয় শিকারী বন্ধুরা, আজকে আমি যে টাটকিনি মাছ ধরার জন্য চার ফেলছি। চারের কোনো বিষয় না, চার যদি আপনার কোনো উপকরণ কম বেশি থাকে কোনো বিষয় না, মাছ ভিড়বেই। তার ফাঁকে যদি আমি এই ব্যান্ডের সাথে ভুসির সাথে যদি একটু মিষ্টি চার ব্যবহার করেন সেই ক্ষেত্রেও ভালো রেজাল্ট পাবেন। আবার যদি মিষ্টি চার না থাকে নারকেল তেল ব্যবহার করবেন সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাবেন। আবার যদি ভাত পচা ব্যবহার করেন সেই ক্ষেত্রেও রেজাল্ট পাবেন। দেখেন টাটকিনি মাছের সাইজগুলো খুব সুন্দর। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে আমি টোপ সম্পর্কে আলোচনা করব। আল্লাহ হাফেজ।